মোবাইল কন্টেন্ট ক্রিয়েটরদের সবচেয়ে বড় সমস্যা হয় অডিওর নয়েজ নিয়ে। এই ভিডিওতে কাইনমাস্টারের মাধ্যমে এক ক্লিকে নয়েজ রিমুভ করে দেখাবো আমি। এর জন্য আপনাকে ইনস্টল করতে হবে কাইনমাস্টার প্রো ভার্সন 7.3.8 বা পরের কোনো ভার্সন। এটা কিভাবে ইনস্টল করবেন সেটা ভিডিওর শেষে বলে দিব। কাইনমাস্টার ইনস্টল করার পরে আমরা একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করব। এরপরে আপনার নেট কানেকশনটা অন করতে হবে নয়েজ রিমুভ ফিচারটা ইনেবল করার জন্য। চিন্তার কারণ নাই, এটা একবার করলেই হবে। নেট অন করে কাইনমাস্টারের অ্যাসেট স্টোরে যেতে হবে। এরপর আমাদের নয়েজ রিমুভার প্লাগইন ডাউনলোড করে নিতে হবে। এরপরে আমরা অডিও থেকে সহজেই নয়েজ রিমুভ করতে পারবো। এবার আমাদের টাইমলাইনে আমাদের সেই অডিওটাকে আমরা ইম্পোর্ট করব। এরপরে সেই অডিও বা ভিডিও লেয়ারটা আমাদের সিলেক্ট করতে হবে, যেটার নয়েজ আমরা রিমুভ করতে চাই। আমরা যদি অডিও লেয়ারটাকে সিলেক্ট করি, অডিও অথবা ভিডিও লেয়ারটাকে সিলেক্ট করি, তাহলে নয়েজ রিমুভ নামে একটা অপশন ইনেবল হয়ে যাবে। এবার এই সুইচটা অন করে দিলেই আমাদের অডিও থেকে নয়েজ রিমুভ হয়ে যাবে। বিফোর আফটার দেখা যাক। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কাইনমাস্টারের মাধ্যমে অডিও থেকে নয়েজ রিমুভ করা যায়। কাইনমাস্টারের মাধ্যমে অডিও থেকে নয়েজ রিমুভ করা যায়। তো এইভাবে আমরা কাইনমাস্টারের মাধ্যমে অডিও থেকে নয়েজ রিমুভ করতে পারবো। কাইনমাস্টারের 7.3.8 প্রো ভার্সনটা যদি আপনি ডাউনলোড করতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে টেক পিপিলিকা ফেসবুক পেজের লিংক দেওয়া আছে। সেই লিংকে ক্লিক করে আমাদের পেজে মেসেজ দিতে পারেন, অথবা পেজে আমি এই সম্পর্কে একটা ভিডিও আপলোড দেব। আপনারা সেটা দেখে কাইনমাস্টারের প্রো ভার্সনটা ডাউনলোড করতে পারবেন এবং এক ক্লিকে নয়েজ রিমুভ করতে পারবেন। কাইনমাস্টারের মাধ্যমে অডিও থেকে নয়েজ তো রিমুভ করা হয়ে গেল, কিন্তু এই অডিওকে আরও ভালো করার জন্য আমাদেরকে লেক্সিস অডিওতে এই অডিওটাকে ইম্পোর্ট করতে হবে। যারা লেক্সিস অডিও ব্যবহার করতে পারেন তারা নিজেরা করে নিতে পারবেন, কিন্তু যারা পারেন না তাদের জন্য আমি এই ভিডিওর পার্ট 2 নিয়ে আসবো। এর জন্য টেক পিপিলিকা ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন।